গীত সংহিতা সতেইশ স্তুতি বন্দনা দাউদঙ্কর গীত সদাপ্রভু মোহর দীপ্তি ও মোহর পরিত্রাণ মু কাহাকু ভয় করিবি সদাপ্রভু মো জীবনর বল মু কাহাঠারু ভীত হেবি দুষ্কর্মকারীগণ মোহর মাংস গ্রাস করিবা পাই মতে আক্রমণ করিবা বেলে মোহর সেই বিপক্ষ ও শত্রু মানে ঝুঁটি পতিত হেলে সৈন্য দল মো বিরুদ্ধে ছাউনি কলে হে মোহর অন্তকরণ ভয় করিব না যদি যুদ্ধ মো বিরুদ্ধে উঠে তেবে মধ্য মু সাহসিক হেবি মু সদাপ্রভু সৌন্দর্য দেখিবা ও তাহা মন্দিরে অনুসন্ধান করিবা যেপরি যাবজ্জীবন সদাপ্রভু গৃহরে বাস করিবি এই এক বিষয় মু সদাপ্রভু নিকটরে মাগি অছি তাহা হি মু অন্বেষণ করিবি কারণ বিপদ দিনরে সে আপনা আবাসরে মতে গোপন করে রখিবে সে আপনা তম্বুর অন্তরাড়ে মতে লুচাইবে সে মতে শৈল উপরক উঠাইবে এণু এবে মো চতুর্দিগ স্থিত শত্রুগণ উপরে মোহর মস্তক উন্নত হব আউ মু তাহাঙ্কু তম্বুরে জয়ধ্বনির বলি উৎসর্গ করিবি মু গান করিবি মু সদাপ্রভুঙ্ক উদ্দেশ্যে প্রশংসা গান করিবি হে সদাপ্রভু মু আপনা রবরে ডাকিবা বেলে শুণ মো প্রতি দয়া কর ও মতে উত্তর দিও যেতবে তুমে কহিল তুমে মানে মোহর মুখ অন্বেষণ কর মো অন্তকরণ তুম্ভঙ্কু কহিলা সদাপ্রভু মু তুম্ভর মুখ অন্বেষণ করিবি মোঠারু আপনা মুখ লুচাও না ক্রোধরে আপনা দাসকু দূর কর না তুমে মোহর সহায় হইছ হে মো পরিত্রাণর পরমেশ্বর মতে দূর কর না কিও বা পরিত্যাগ কর না কারণ মোহর পিতা ও মোহর মাতা মতে পরিত্যাগ করিয়াছন্তি মাত্র সদাপ্রভু মতে উঠাই নেবে হে সদাপ্রভু মোহর শত্রুগুণ সকাশু মতে তুম্ভর মার্গ শিখাও ও সরল পথরে মতে কড়াই নিও মো বিপক্ষ গুণর বাঞ্ছারে মতে সমর্পণ কর না কারণ মিথ্যা সাক্ষী মানে ও নিষ্ঠুরতা রূপ নিঃশ্বাস মারিবা লোকে মো বিরুদ্ধে উঠি অছন্তি মু জীবিত মানক দেশরে সদাপ্রভুঙ্কর মঙ্গল ভাব দেখিবাকু বিশ্বাস করিনথিলে মূর্ছিত হইথান্তি সদাপ্রভুঙ্কর সাহায্য নিমন্তে অপেক্ষা কর বলবান হুও ও তুম্ভর অন্তকরণ সাহসিক হেউ হ তুম্ভে সদাপ্রভুঙ্কর অনুসরণ কর।